হেঁচকি হলে আমাদের করণীয় কী? এই বিষয়ে আমি 4টি পয়েন্ট আজ আপনাদের সামনে উপস্থাপন করব। নাম্বার 1, প্রথমেই আমরা আমাদের শ্বাসটিকে ধরে রাখব যতক্ষণ পারি। তারপরও যদি আমাদের হেঁচকি না থামে, তাহলে নাম্বার 2 হচ্ছে আমরা বরফ মিশ্রিত পানি বা সম্ভব না হলে ঠান্ডা পানি, সেটি আস্তে আস্তে ধীরে ধীরে কিছুক্ষণ বিরতি দিয়ে তারপরে খেতে পারি। তাও যদি হেঁচকি না থামে, নাম্বার 3, আমরা একটি লেবুতে কামড় দিতে পারি অথবা জিহ্বার আগায় 1 ফোঁটা ভিনেগার দিয়ে রাখতে পারি। তারপরেও যদি হেঁচকি না থামে, তাহলে আমরা আমাদের হাঁটু দুটোকে ভাঁজ করে আমাদের বুকের সাথে লাগিয়ে সামনের দিকে এভাবে ঝুঁকে আমাদের হেঁচকি হওয়াটাকে আটকাতে পারি। আশা করা যায় এভাবেই আমরা ন্যাচারাল ওয়েতে আমাদের হেঁচকি আটকাতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।